আসসালামু আলাইকুম। দেখুন, বাচ্চাদের ঠান্ডা লাগলে ঘরোয়া পদ্ধতিতে কি করবেন। হাঁড়িতে আমি পানি নিয়েছি, পানিটা ফুটিয়ে গেলে আমি এর মধ্যে আদা দিয়ে দিব। আদাটা দেওয়ার পরে এর মধ্যে আমি গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি, দিয়ে জাল করব। এখন এর মধ্যে একটু কালো জিরা দিতে হবে, একটু কালো জিরা দিয়ে দিলাম। এখন জাল করব, জাল করে এর মধ্যে অ্যাড করব একটু তুলসী পাতা এবং চা। তুলসী পাতা অ্যাড করব, তারপর নামানোর আগে চা নেব।